হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ঝুমুর হুমু ব্লগস। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি মাশরুম সটে করে দেখাবো। এটা খেতে খুব ভালো লাগে, বাটার গার্লিক দিয়ে মাশরুম সটে। তো চলো কি কি লাগবে এর জন্য। এখানে আমি মাশরুম নিয়েছি, আর নিয়েছি একটা রসুন, আর নিয়েছি ব্ল্যাক পেপার মানে গোলমরিচ, আর আর এটার জন্য অবশ্যই বাটার লাগবে। বাটার নিয়েছি, সয়া সস, আর লাগবে চিলি ফ্লেক্স, আর এখানে নিয়েছি পার্সলে, ড্রাই পার্সলে যেটা সেটা নিয়েছি। এই মাশরুম সটেটা শুধু শুধু খাওয়া যায়, ডিনার লাঞ্চ দুটোতেই খাওয়া যায়, খুব ভালো লাগে। আমি তো বেসিক্যালি অনেক পছন্দ করি, আর খুব সহজেই বানানো যায়। ড্রাই পার্সলে নিয়েছি। আশা করি আজকের রেসিপিটিও তোমাদের কাছে ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। তো চলো কিভাবে আমি বানাই মাশরুম সটে, খুবই সহজ, কোনো ঝামেলা ছাড়াই ঝটপট এটি রান্না করা যায়, আর অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে রান্না করা যায়, আর খেতেও কিন্তু অসাধারণ। আর মাশরুমে প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিনও আছে। এখানে আমি একটা কড়াই নিয়েছি, কড়াই আমি বাটার দিয়ে দিলাম। বাটারটা গলে আসলে আমি রসুন কুচি করে রেখেছি, সেই রসুন কুচিটা দিয়ে দেব। আর এখন আমি লো ফ্লেমে রেখেছি চুলার জালটা। যখন আমি মাশরুম দিয়ে দেব তখন আমি হাই হিটে রান্না করব। এই তো বাটার গলে গিয়েছে, এখন আমি রসুন কুচি দিয়ে দিলাম। এখানে আমি গোটা একটা রসুন দিয়েছি। রসুনটাকে আমি ভালো করে একদম ব্রাউন কালার করে ভেজে নেব। মিডিয়াম টু লো হিটে ভেজে নেব। মাশরুমের স্যুপ বানানো যায়, ক্রেমি মাশরুম বানানো যায়, মাশরুমের অনেক আইটেম তৈরি করা যায়। যে যেটা পছন্দ করো সেটা বানিয়ে খেতে পারো। আমার কাছে তো এই মাশরুম সটেটাও অনেক ভালো লাগে। এই যে রসুনটা ভাজা হয়ে গিয়েছে, একদম ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি মাশরুমগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দেব। আগে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে আমি কেটে নিয়েছি, কাটার পরে ধুইনি, তাহলে জল বেশি বের হয়ে যাবে। একদম সুন্দর করে রসুনগুলো ভেজে নিলাম গোল্ডেন ব্রাউন করে। এই তো এখন আমি মাশরুমগুলো অ্যাড করে দিলাম, দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। রসুনের সাথে আর বাটারের সাথে মিশিয়ে নেব। আর এই মাশরুমটা ঢাকারও দরকার নেই, এটা থেকে এমনিতেই জল বের হয়ে যাবে, ঢাকলে অনেক বেশি জল বের হয়ে যাবে। এখন আমি 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দেব। আর সয়া সসে লবণ আছে, এর জন্য বাড়তি কোনো লবণ দিতে হবে না। পরে আমি চেক করে দেখব, যদি লাগে তাহলে দেব, না হলে আর দেব না, কারণ সয়া সসে প্রচুর পরিমাণে লবণ থাকে।
এই তো অনেকটা জল বের হয়ে গিয়েছে। এখন আমি ফ্লেমটা হাই হিট করে দিলাম যাতে করে জলটা তাড়াতাড়ি টেনে যায়। আর এইদিকে মাশরুমটাও সিদ্ধ হয়ে গিয়েছে। রান্নাটা কিন্তু খুবই সহজ, মাশরুম সটে। বাড়তি জলটাকে একদম শুকিয়ে নিতে হবে। এখানে পার্সেলে কুচিটা কেউ ব্যবহার করতে না চাইলেও কোনো অসুবিধা নেই। এখন আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো চিলি ফ্লেক্স, একটু স্পাইসি হবে। আর দিয়ে দেবো ব্ল্যাক পেপার ক্রাশ করে, এতে করে একটু স্পাইসি হবে, খেতে আরও ভালো লাগবে। এই যে মাশরুম রান্না ডান হয়ে গিয়েছে। এরকম হয়ে গেলে জলটা টেনে গেলে বুঝতে হবে মাশরুম হয়ে গিয়েছে। মাশরুম সটে ক্রাশ করা ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। হাফ চামচের মতো পার্সলে পাতা। এটা অপশনাল, কেউ চাইলে ব্যবহার করতে পারো, না চাইলে নাও দিতে পারো, কোনো সমস্যা নেই। আমার কাছে একটু গন্ধটা ভালো লাগে, তার জন্য আমি দিয়ে দিয়েছি। এই তো ডান। আমি এখন সার্ভ করে দেখাবো। আর ফাঁকে আমি লবণ চেক করে দেখেছিলাম, লবণের আর কোনো দরকার নেই। আর এটা কিন্তু মজে অল্প একটু হয়ে গিয়েছে। এটা শুধু খাওয়া যায়, আর রুটির সাথেও খাওয়া যায় বা নানের সাথেও খাওয়া যায়। তো আশা করি আজকের এই রেসিপিটি তোমাদের কাছে ভালো লাগবে। আর তো কেউ জানো, কেউ কারো কাছে জানা, কারো কাছে অজানা। তো ভালো থাকো, সুস্থ